কেজি হিসেবে কিনা না নাকি? আপনারা কি মনে করছেন? আপনার ভালো কোম্পানি যদি হয় সেক্ষেত্রে পিতল লাগে না? না হ্যাঁ কয়টা কেজি দিবে কও কয়টা কেজি দেখ কি আছে রে তুই দেখে লে ওটা ভাই থাক হ্যাঁ ওর পাতা একটা তামা আছে দেখো নাই তামা বাই করছি ওটাই তামা সাত প্যাকেট লোয়া লোয়াগুলো কাটে কাটে আলাদা কর ওই মাল বাড়া দিতে পারবি না ভিতরে আছে ভিতরে ফোম ফাটা দেখতে তারপরে ফোমে যে মিডল ফাটাতে হবে বুঝলি এটা মিডলে আছে কি তামা আর থাকতে পারে এটা ওটা ভাঁজ দিয়ে দিবে আগে এগুলো হেঁটে দাও